जतना खुलूं का बहायतन बहायतन आज के हमारे राज्य ऐतिह्यवाही ब्रह्मकुंड मेलार राजपूर्णिमा उपलक्षे जे मेला है से मेलार शुभ उद्बोधन हमारे महती अनुष्ठान राज्य तत्व संस्कृति दफ्तर से कैलेंडर प्रोग्राम उनारा कर आजकल अनुष्ठान उपस्थित रही त्रिपुरा राज्य विधानसभा माननीय सदस्य तथा हमारे सिमनार सम्मानीय विधायक विश्वकृतु देववर्मा महोदय एडिसी कार्यनिर्वाही सदस्य रवींद्र देववर्मा महोदय रहेछेन जिला परिषद सहकारी सभाधिपति हरिदुलाल आचार्य महोदय हमारे अत्र अंचल बीएसएफ आधिकारिक महकुमा शासक तत्व संस्कृति दफ्तर उपअधिकर्ता थेके शुरू करे अतिथिवृंद एवं ए राज्य शुधु सिमना पंचवटी कतलामारा मोहनपुर थेके नय राज्य विभिन्न जायगा थेके ए मेलाते जरा पुण्यार्थीरा एसेछेन एवं क्रेता विक्रेता थेके शुरू करे समस्त अंश प्रिंट मीडिया इलेक्ट्रॉनिक्स मीडिया आरक्ष दफ्तर थेके समस्त अंशेर जरा नागरिक रयेछेन सबाइके ब्रह्मकुंड मेलार अनेक अनेक शुभेच्छा एवं अभिनंदन ज्ञापन करछि। ब्रह्मकुंड मेला शताब्दी प्राचीन आमरा त्रिपुर राज्यवासी आमरा सब समय बोली आमादेर राज्य पांडव वर्जित राज्य कथाय कथा बोली जे आमरा आमादेर राज्य पांडव आसेनी पांडवरा गोटा देशे घुरेछेन किन्तु त्रिपुर राज्य कखनो पांडव आसेनी आमादेर मणिपुरो एसेछे आसामे एसेछे अरुणाचल प्रदेशे पांडवरा घुरते घुरते उनारा घुरेछेन विभिन्न जगह किन्तु आमादेर राज्य आसेनी किछु एकटा होले आमरा सेई कथाटाके उपमा हिसाबे उदाहरण स्वरूप अनेक आक्षेपे शुरू आमरा एई कथाटा बोली किन्तु आमादेर राज्य आमरा जादेरके जे भगवान के सब समय बोली देवादी देव महादेव शिव ए देवादी देव महादेव किन्तु त्रिपुरा राज्य एसेछिलेन देवतारा सब समय जखन भ्रमण करते बेरन परिव्राजक रूपे उनारा विभिन्न जायगा घुरते बेरन तखन एक समय उनारा त्रिपुरा राज्य एसेछिलेन आमरा जानी त्रिपुरा राज्येर आमादेर देवादिदेव महादेवेर शयन शिविर विश्रामेर स्थान विश्वचराचर जखन तिनि भ्रमण करेछेन विभिन्न देवदेवतादेरके निये तखन क्लान्त होयेछेन तखन उनुकुटी जे जायगा सेई जायगाय उनारा विश्राम नियेछिलेन एवं उनुकुटी देवतादेर समागम प्राचीन संस्कृतिर समृद्ध ए त्रिपुरा राज्ये उनुकुटीते देवादिदेव महादेव एवं अन्यान्य देवदेवतादेर एकटा समागम हय एटा बर्तमाने तत्व संस्कृतिते आमरा बुझी त्रिपुरा राज्य शैव एवं शाक्त दुटा संस्कृतिर विचारधारार उत्पत्ति रयेछे एवं पाशापाशी बर्तमाने आमरा बैष्णव जे धारा सेई धारादेव आमादेर राज्य समृद्धशाली आमादेर राज्य पीठस्थान एवं समस्त उत्तर पूर्वांचल सदी आमरा भावी आमादेर उत्तर पूर्वांचल जे परिचय सेटा भू राजनैतिक नय आमादेर परिचय भू सांस्कृतिक कृष्टि संस्कृति एवं आमादेर जनजाति संस्कृति सबचेये बेशि जदि भारतवर्षेर कोनो जायगा सबचेये बेशि समृद्धशाली संस्कृति थाके सेटा होच्छे आमादेर उत्तर पूर्व भारत तार जन्य आमादेर भू सांस्कृतिक जे परिचिति सेटा समस्त भारतवर्षे सेटा समादृत आजकेर एई आमरा बिश्वास करि हातेर मध्ये जदि आमरा एकटु जल निई हातेर कोष जेटाके बलि कोषेर मध्ये जल निये आमरा संकल्प करि जे कोनो पूजा पार्वण मेयेर बिये होक जे कोनो किछु होक आमरा संकल्प करि जले हात निये जले हातेर मध्ये जल निये आमरा संकल्प करि एबं संकल्प कि करि जेखान थेके जलटा हाते
নিয়ে সংকল্প করি আমরা জলটাকে পবিত্র গঙ্গা জল হিসেবে কুয়ার জল হোক সাপ্লাই জল হোক যে জায়গার জল হোক যখন হাতে নিয়ে সংকল্প করি সেটা আমাদের পরম্পরা আমাদের কৃষ্টি আমাদের সংস্কৃতি সেটা সনাতন সংস্কৃতি সেটা সনাতন পরম্পরা এবং আমাদের রাজ্যের জাতি জনজাতি সবার পরম্পরা হাতে নিয়ে যখন আমরা সংকল্প নিই সে জলটা কিন্তু গঙ্গা জলে পরিণত হয় আজকের আমাদের যে ব্রহ্মকুণ্ড সে কথিত আছে যখন ঊনকোটিতে দেবাদিদেব মহাদেব সমস্ত দেব দেবিতা দেবদেবকে নিয়ে ওনারা বিশ্রাম করছিলেন তখন দেবাদিদেব মহাদেব চলে এসছেন সেই জায়গাটা থেকে উঠে উনি বেরিয়েছেন উনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন মা পার্বতী উনাকে খুঁজতে খুঁজতে আমরা যেই জায়গায় রয়েছি আজকে ব্রহ্মকুণ্ড সেই জায়গা দেবাদিদেব মহাদেবকে সেই জায়গা ধ্যানরত অবস্থা পাওয়া গেছিল আমরা ছোট জায়গায় মনে করি সেটাকে অনুভব করতে পারছি না কিন্তু এটার পৌরাণিক নয় ঐতিহাসিক নয় সে ধর্মীয় পরম্পরা এবং আমাদের রাজ্যের রাজমালা রাজা মহারাজা থেকে রাজমালা রাজমালা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সবটা জায়গায় আমাদের রাজ্যে ত্রিপুরা রাজ্যের সনাতনী ইতিহাস কৃষ্টির প্রাণাকাষ্ঠা উত্তর উত্তর বৃদ্ধি পেয়েছে এবং সময়ের সাথে সাথে আমাদের সংস্কৃতিকে আমরা মানে উজ্জ্বলভাবে তুলে ধরার চেষ্টা করছি আজকে সেই জায়গায় ভগবান শিব এবং মা পার্বতী যখন এই ব্রহ্মকুণ্ড থেকে পরিত্যাগ করেছেন তখন একটা শিবলিঙ্গ সেই জায়গায় রেখে গেছেন আমাদের কুণ্ডেশ্বরী যে যাত্রী নিবাস যে জায়গা তৈরি হয়েছে সেটা তৈরি হওয়ার সময় এই জায়গার যারা নাগরিকরা রয়েছেন আপনারা জানেন সেই জায়গায় স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে যে স্বর্ণ মুদ্রার মধ্যে পার্বতী দুর্গা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি সেই মুদ্রার মধ্যে ছিল মানে সেটা থেকে প্রমাণিত হয় আমাদের সংস্কৃতি কত সমৃদ্ধশালী ছিল এবং তার মধ্যে পৌরাণিক এবং ধর্মীয় যেই উদাহরণ সেটা আমরা তার মধ্যে আমরা লক্ষ্য করি আমাদের রাজ্যের জাতি জনজাতির মিলনস্থল আমাদের সেই সোনামুড়ার বরতলির মেলা হোক তীর্থ ডুমবুরের তীর্থমুখের মেলা হোক এবং দীপাবলিতে আমরা যে মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরের দেওয়ালির যে উৎসব আমরা উদযাপন করি সেই জায়গায় এবং বিশেষ করে আজকের এই ব্রহ্মকুণ্ড মেলাতে জাতি জনজাতির একটা মিলন উৎসব একটা তীর্থক্ষেত্র সেই জায়গায় রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে অনেক সাধু সন্তরা আসেন কিসের জন্য মা বাবার অস্থি বিসর্জন দেওয়ার জন্য আমরা গয়া কাশী বৃন্দাবন যেতে পারি না ত্রিবেণীতে যেতে পারি না কিন্তু আমাদের বিশ্বাস এই ব্রহ্মকুণ্ডের যে জায়গা সেই জায়গায় দেবাদিদেব মহাদেব মা পার্বতীর সঙ্গে অবস্থান করছেন এবং সেই জায়গা মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন এবং সেই গঙ্গাতে আমাদের যে পূর্বপুরুষ যাদের আমরা বৈকুণ্ঠধাম কামনা করছি স্বর্গলাভের কামনা করি সেই কামনায় সেই জায়গায় আমরা অর্পণ করি তর্পণ করি আমরা সেই আশ্বাস সেই বিশ্বাস নিয়ে ব্রহ্মকুণ্ড মেলাতে আমরা আসি এবং সেই মেলা বৎসরে দুইবার হয় যেটা অশোকা অষ্টমীতে এবং রাস পূর্ণিমাতে আজকে রাস পূর্ণিমাতে আমাদের এই মেলা হচ্ছে এবং সেই মেলাতে আমরা সবাই এসছি মেলাকে উপভোগ করব আমরা তর্পণ করব আমরা আনন্দ করব এবং সাথে সাথে রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে সবার সামনে আমরা তুলে ধরব দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের রাজ্য নয় গোটা দেশের পরম্পরা আমাদের কৃষ্টি আমাদের সনাতনী পরম্পরা এবং বিশেষ করে জাতি জনজাতির যে পরম্পরা সেটাকে গত 9-10 বৎসর সমস্ত ভারতবাসীর সামনে না গোটা বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করছেন আমরা লক্ষ্য করছি জনজাতি গৌরব দিবস 15ই নভেম্বরকে মাননীয় প্রধানমন্ত্রী শুধু ঘোষণা করেননি আমাদের বিরসা মুন্ডা ভগবান স্বাধীনতা সংগ্রামী ভগবান বিরসা মুন্ডা যিনি দেশের স্বাধীনতার জন্য প্রাণ বলিদান দিয়েছেন এত অল্প বয়সে উনার জন্মতিথি সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিলেন না উনি জনজাতি অংশের নাগরিক ছিলেন সমস্ত জনজাতিদেরকে ইংরেজের বিরুদ্ধে সংগঠিত করে ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন সেই ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে দেশের প্রধানমন্ত্রী গত 15ই নভেম্বরে উনি বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন কি সেটা আমরা যারা সিমনাতে রয়েছি হেজামারা রয়েছি আমরা দশদা কাঞ্চনপুর হোক আমরা অমরপুর হোক করবুক হোক বিভিন্ন জায়গার
যারা সাধারণ নাগরিক রয়েছে গত 9 বছরের প্রধানমন্ত্রী আমাদের জন্য যে বেনিফিশিয়ারি বেনিফিট আমাদেরকে দিয়েছেন সমস্ত বেনিফিট আমরা পেয়েছি কিনা যদি আমরা সমস্ত বেনিফিট না পেয়ে থাকি যদি আমরা কোনো জায়গায় কোনো কারণে আমরা সুবিধা থেকে ভারত সরকারের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দেওয়া কোনো সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হই সেই সুযোগ সুবিধা যাতে আমরা নিতে পারি কেমন আমার বাড়িতে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর হয়নি আমার বাড়িতে শৌচালয় হয়নি হয়তোবা আমার বাড়িতে হয়েছে কিন্তু আমি রেশন কার্ড আলাদা হয়েছে আমার আলাদা একটা শৌচালয়ের দরকার উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশনের দরকার আমার এসটি সার্টিফিকেটের দরকার এসসি সার্টিফিকেটের দরকার ওবিসি সার্টিফিকেট আমি করতে পারিনি কারণ এইগুলি করতে গেলে আজকে আমাদের ব্রহ্মকুণ্ড হোক আমাদের দাগ্যাবাড়ি হোক বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আগরতলা যেতে হবে আমাদেরকে মোহনপুর যেতে হয় আমাদের দ্বারা সম্ভব হয় না দেশের প্রধানমন্ত্রী কি করেছেন বিকশিত ভারত যে সংকল্প যাত্রা তার মাধ্যমে আমাদেরকে আগরতলা যেতে হবে না মোহনপুর যেতে হবে না ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনার প্রিয় প্রধানমন্ত্রী সমস্ত সুবিধা আপনার পাড়ার মধ্যে পৌঁছে দিয়েছেন বিকশিত ভারত সংকল্প যাত্রা আপনার পাড়াতে আসবে আপনার গ্রামে আসবে আপনি ওই গ্রামে বসে সমস্ত আধিকারিক থাকবে সমস্ত আধিকারিক আপনার ঘরে আসবে আপনার ভারত সরকারের সমস্ত সুবিধা সেই জায়গা থেকে আপনি গ্রহণ করবেন আগামী 26 জানুয়ারি পর্যন্ত 2024 বিকশিত ভারত সংকল্প সমস্ত রাজ্যের সঙ্গে সঙ্গে সমস্ত ভারতবর্ষের 2,70,000 গ্রামে যাবে আমরা আমাদের রাস্তা ঠিক নেই আমরা তাদেরকে অফিসারদেরকে বলবো আমাদের বাড়িতে কারেন্টের খুঁটি নেই আমরা অফিসারকে বলবো যার যার ছোটখাটো কোনো সমস্যা আছে সমস্যা কথাগুলি বলবেন যার জন্য আগরতলা যেতে হয় আগরতলা যাওয়ার দরকার হবে না আগরতলার অফিস আপনার পাড়াতে আসবে আপনার পঞ্চায়েতে আসবে আপনাকে সমস্ত সুবিধা দেবে কারণ প্রধানমন্ত্রীর স্বপ্ন আপনাদেরকে ভারতবর্ষকে সবচেয়ে পরম বৈভবশালী পরম গৌরবশালী ভারতবর্ষ নির্মাণ করা জাতি জনজাতি সমস্ত গরিব অংশের মানুষকে সমস্ত সুবিধা পৌঁছে দেওয়া যেটা আপনাদের অধিকার যেটা আমাদের আপনাদের প্রাপ্য অধিকার সেটা আপনাদের কাছে সুনিশ্চিত করা সে সংকল্প নিয়ে প্রধানমন্ত্রী জি কাজ করছেন আপনাদের কাছে আজকের ব্রহ্মকুণ্ড মেলার রাস পূর্ণিমা উপলক্ষে সবার কাছে বিনম্র আবেদন এই রথে যেদিন যেই পঞ্চায়েতে যাবে আপনারা সবাই মিলে সবাইকে আসতে বলবেন সবাই যাতে সুযোগ সুবিধা আপনারা নিতে পারেন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজির বিকশিত সংকল্প যাত্রাকে আমরা সার্থক করব ভারতবর্ষকে নির্মাণে আমরা সহযোগিতা করব এবং আমাদের অধিকার আমরা সবাই মিলে আমরা অধিকারকে আমরা সুনিশ্চিত করব জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একাকার হয়ে আমরা রাজ্যকে নির্মাণ করব বিগত আমাদের সরকার আসার আগেও আমরা ব্রহ্মকুণ্ড মেলা দেখেছি বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস আমরা দেখেছি যে রাজ্যে ধর্মের মাত্র লেশ মাত্র ছিল না কৃষ্টি সংস্কৃতি বলতে মার্কসীয় সংস্কৃতি লেনিনবাদ মার্কসবাদ আমরা আমাদের রবীন্দ্র শতবার্ষিক ভবনের সামনেও লেনিনের মূর্তি দেখেছি আজকে সেই জায়গায় রবীন্দ্রনাথের মূর্তি স্থাপিত হয়েছে বিভিন্ন কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরা সংস্কৃতি ত্রিপুরার পরম্পরা জনজাতির পরম্পরাকে গৌরবের সঙ্গে তুলে ধরা সেই পরম্পরাকে দেশের সামনে তুলে ধরার কাজ দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা করছি গত কয়েকদিন আগে আমার মাটি আমার দেশ যে কার্যক্রম হয়েছে আমাদের এই ব্রহ্মকুণ্ড আমাদের সিমনার মাটিও দিল্লিতে আমাদের কর্তব্য পথে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের এই ব্রহ্মকুণ্ড থেকেও ছেলেমেয়েরা দিল্লিতে গেছেন সেই জায়গায় মাটি দেওয়া হয়েছে সেই জায়গায় একটা বড় বাগিচা তৈরি হবে আমাদের মাটিও সেই জায়গায় গেছে এবং আমরা আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে আমি বলছি যে দিল্লির রাজপথে দিল্লির কর্তব্য পথে আমাদের রাজ্যের ফজাগিরি নৃত্য মগদের নৃত্য ত্রিপুরী নৃত্য সে জায়গায় অনুষ্ঠিত হয় আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি আমাদের হজাগিরি যে নৃত্যের ক্যাপশন মাতা ত্রিপুরী সুন্দরী ঊনকোটির যে মন্দিরের ক্যাপশন ভারতবর্ষের ইতিহাসের নতুন পার্লামেন্ট আমাদের স্বাভিমানের স্বাধীন ভারতের স্বাভিমানের যে গর্বের স্মৃতি সেই পার্লামেন্টে আমাদের হজাগিরি নৃত্যকে স্থাপন করা হয়েছে আমাদের মাতা ত্রিপুরী সুন্দরী মন্দিরকে রেপ্লিকা হিসেবে স্থাপন করা হয়েছে আমাদের ঊনকোটির মন্দিরকে যে স্থাপত্য সেটাকে সেই জায়গায় স্থাপন করা হয়েছে আজকে ত্রিপুরা রাজ্য অবহেলিত উপেক্ষিত নয় আজকে ত্রিপুরা রাজ্য আজকে ভারতবর্ষের সমস্ত অংশের মানুষের কাছে সমাদৃত তাই সেই
आशा आकांक्षा रेखे सबाई के अनुरोध करब आगामी तीन दिन ऐतिह्यवाही अति पुरानो एवं संस्कृति युक्त जे उत्सव ब्रह्मकुंड मेला के उद्यापन करब आनंद करब भगवान का प्रार्थना करब भगवान सबा के मंगल कर देवादिदेव महादेव का प्रार्थना करब समस्त दुख कष्ट ग्लानी उन्नी हर हर महादेव सबकिछ हरण कर समृद्धशाली भारतवर्ष निर्माण आशीर्वाद करबें आगामी तीन दिन सबा मिले मेला के उद्यापन करब सबा के अनेक अनेक शुभेच्छा जतना हम भाई।